রাগিবে রাজা, বল তিবার আমার মায়ের নাম স্মরণ করতে যাও না রাজা। বুঝতে পেরেছে, মৃত্যুকালে শেষ ইচ্ছা পূরণ করাই হলো এই বিরাট রাজার ধর্ম কর্তব্য। আমি তোকে শেষ সময়টুকু দিচ্ছি, শেষে বারের মতো তোর মাকে তুই একবার স্মরণ করে নে রাজা। আজ এখানে গে দাঁড়াও, ও হে রাজ, ওই আমি বদন ভরে ওই মাকে ডাকি, খনে গে দাঁড়াও, ও হে রাজ, বদন ভরে মাকে ডাকি, খনে গে দাঁড়াও, ও হে রাজ, রাজা পুবন মহিমা, মাঝে আমার পুবন মহিমা, আসনে কিনা আসনে দেখি, খনে গে দাঁড়াও রাজা, আর মাঝে আমার বিশ্ব মহিমা, মাঝে আমার বিশ্ব মহিমা, আসনে কিনা আসনে দেখি, খনে গে দাঁড়াও, ও হে রাজ, বদন ভরে মাকে ডাকি, খনে গে দাঁড়াও, ও হে রাজ, সঙ্গে সঙ্গে রাজা তৎক্ষণে শক্ত করে বাঁধ, আমি মৃত্যুর জন্য প্রস্তুত রাজা। জয় মা হর পর্বতে, জয় মা শিবরা, জয় মা হর পর্বতে, জয় মা হর পর্বতে। কেন এসেছে সেখানে, সেখানে কি চাই, মানুষ পুত্র সেই পচামড়ি শীতলার পাত্র কেন এসেছে সেখানে, হেতকাশকে আমি নিয়ে যেতে এসেছি। বাঘের মুখে থেকে তার শিকারকে কেহ যদি কেড়ে নিতে চায়, বসে থাকে না। জোড়াসুরের নাম শুনলে আকাশে বাতাস শব্দ হয়ে যায়, সৌভাগ্য যখন জোড়াসুরের সম্মুখে দেখেছিস, যখন আমার ছেড়ে বসেছি বিরাট দুজনকে জন্ত মটির ভেতরে, তুই এখন আমাকে চিনিস না, আমার রক্তের মধ্যে প্রবেশ করে তুই আমার উপরে উঁচু কণ্ঠে কথা বলছিস, ওখানে থেকে কেমন তোকে শাস্তি দেব, তোর মা তোকে দেখলে ভয়ে শেষ হয়ে উড়ে তোমাদের যুদ্ধ দেখে সব পশু পাখি পালন করছে, তাকে দেখো কোন পাখির কলরে বাড়ি নেই। ওরে বিরাট, তুই জামারে দুটি নয়নে তুলে নিয়েছি, শুধু দেখতে পাবো আমার ভুবনে মাইনি মাকে, কথাই কি বলে জানিস বিরাট, ভাগাড়ে যখন গরু পালে গরুর মাংস অনেক শুকুনি খেতে যায়,
তুই যখন মারে যাবি রে বিরাট, ওই শ্মশানে নিয়ে গেলেন, কোন কুকুরি বিড়ালে পর্যন্ত তোর মাংস খেতে যাবে না, তাই আমি তোর ঘৃণা করি রে বিরাট, যাওয়ার পথে তোর মুখে দিয়ে গেলাম আমি থুতু। আমার সঙ্গে চলো, ভগবান আমার নাম সবাই জানে, তুই জান না আমার নাম শঙ্কু শর্মা, আমার নামে কোনো আটা নাই, এমন করে ঘুমে করে বেঁকে দেবো তো তুই স্বাধীন মারি হয়ে যাবি। আসুন জানিনা কথা বল, জ্যান্ত মাটি এই হয়নি তুই বলবি তো এরম করে ভগবান তোর হ্যাঁ করতে তো ও তাহলে এখন সেরা দিচ্ছিল মহারাজের সঙ্গে কি সুন্দর ওই ওই এরম এরম যুদ্ধ করছিলি ওই ফুটির সঙ্গে প্যাকর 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 ওইরম যুদ্ধ করবো শুধু যুদ্ধটা শিখে নে। টারারা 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 কেমন নিচি আমি নাকি অপমান অপমান শঙ্কু শর্মা বাবুড়মা আমাদের মহারাজ তোমাদের পাড়ে গিয়ে দেখেছো তোমরা দেখেছো কেউ কোথায় যে গেল মহারাজ ভগবান আমি মহারাজের নামে অনেক বড় বড় কথা বলেছি এবার কি বলে এবার আমার আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোকে দেখছিলাম তুই অনেক বড় কথা বলে ফেলেছিস তুই আমাকে এখন চিনিস না আমি তোমার চিনি আমি আমি হেরে গেছি কে বলেছো আমি তো উপস্থিত তখন ছিলাম ক্যামেরা ছুটে পেয়েছি তুমি তো হেরে গেছো যুদ্ধ করতে পারো বেরিয়ে যাও মহারাজ বলছিলাম যে বকেয়া বাকিটা আছে দিলে ভালোই হতো না ওই সামনে পূজা আসতে আসতে যে বাড়িতে যাওয়া বউ ছাওয়াল আছে তো বকেয়া বাকি তোকে ছুটি দিতে হবে না মহারাজ ছুটি দিয়ে প্রণাম করবো হ্যাঁ মহারাজ প্রণাম করবো প্রণাম করবো আমার প্রণাম নাম হ্যাঁ ঠিক আছে তোকে হিসাব দেখিস একেবারেই মতো তোকে আমি আমি মিঠিয়ে দেবো বুঝতে পেরেছি তুই বাড়ি যেতে চাস তো তবে বাড়ি চা আপনার রাজ্যে আমার চাকরগিরি করা সারার জন্য আমার মতন ঘুষে গেল মা শঙ্কু শর্মা
তুই কি ভেবেছিলিস তোরা সবাই আমাকে অপমান করবি আর আমি সেটা মুখে বুঝে সহ্য করেই যাব ভাবনাটাই ভুল একদিন না একদিন আসবে আমার সময় সেদিন আমার অপমানের প্রতিশোধ একটি একটি করে আমি অসল করে নেব আমি বুঝে দেব মহামানবীর আখের সঙ্গে বিবাদে করা কত যে ভয়ানে ভয়ানে সর্বনাশ করেছে জানো মা আবার যে দুটি নয়ন তুলে নিয়েছে মা কোনদিন কি তোমার এই ভুবনে ময়ূরী রূপারে দেখতে পাবো না জরুরি আমায় দেবদাস সকল ব্যাধিকে মেরে না আমরা কলা আয়োজন করে নিয়ে যাবো বাবা তাহলে দেখো তোমার মনে রক্তকে এই মুহূর্তে আমাকে সুন্দর করে তৃপ্ত ব্রাহ্মণের বেশ সাজিয়ে দিই সব মায়েদের উদ্দেশ্যে বলছি মা আসবে ভিড়ার দেশে যদি কেউ অল্প সিদ্ধির পড়াতে চাও তাহলে বঞ্চিত চলে আসো আরে মা যাবে ভিড়ার দেশে সিঁদুর পড়াও ও মায়েরা মা যাবে ভিড়ার দেশে সিঁদুর পড়াও ও মায়েরা মা যাবে মায়ের মনে বিরাটিতে মাঝাবে মায়ের কপালে সিঁদুর দিলে শীতের সিঁদুর অক্ষয় হবে মায়ের কপালে সিঁদুর দিলে শীতের সিঁদুর অক্ষয় হবে দেরি কেন করো মায়েরা দেরি কেন করো মায়েরা সিঁদুর পড়া তোমরা সবাই পূজারে লাগি যাবে বিরাটে মা পূজারে লাগি যাবে বিরাটে মা সিঁদুর পড়া তোমরা সবাই মা যাবে যে বিরাটেতে মায়ের কপালে সিঁদুর দিলে কোলের সন্তান থাকবে সুখে মায়ের কপাল সিঁদুর দিলে কোলের সন্তান থাকবে সুখে দেরি কেন করো মায়েরা দেরি কেন করো মায়েরা সিঁদুর পড়া তোমরা সবাই বসে কেন ও মায়েরা বসে কেন ও মায়েরা সিঁদুর পড়া তোমরা সবাই মাজাবে বিরাটেতে মায়ের কপালে সিঁদুর দিলে সংসার মঙ্গল হয় গো মোদের
সংসার মঙ্গল হয় গো মোদে। দেরি কেন কর মায়েরা, দেরি কেন কর মায়েরা, সিঁদুর পর তোমরা সবাই মজা দেবে। দেমা দে চরণ দেমা বুঝিব তোমায়, দেমা দে চরণ দেমা বুঝিব তোমায়। বসন্ত জোড়া ব্যাধি, হাম বসন্ত জোড়া ব্যাধি না থাকিবে আর, দেমা দে চরণ ধমা পুজিব তোমার, দেমা দে চরণ ধমা পুজিব তোমার। হাম বসন্ত জোড়া ব্যাধি, হাম বসন্ত জোড়া ব্যাধি না থাকিবে আর, দেমা দে চরণ ধমা। উষা কালে যাত্রা করে যাব বিরারে দেশে গো, বাহির হলো তারা যাত্রা করে গো, বাহির হলো যাত্রা করে গো।
বছরে কেটে গেল তবু আজও তো হলো না দেখা, চোখেরই জলেতে